হ্যালো বন্ধুরা, ফিরে এলাম নতুন একটা ভিডিওতে। রয়েছি একটা ফিশ ফার্মের পাশে। আর প্রথমে কিন্তু আমি দেখে ফেলেছি বেশ কয়েকটা টয়কে, আর হাতে তুলে নিয়েছি একটা মার্মেড টয় হাউসকে। এটা কিন্তু পিঙ্ক পার্পল কম্বিনেশনে গড়া, একেবারে রিয়েলিস্টিক দেখতে একটা টয় হাউস। এর পাশে রয়েছে কালেক্টিং বাস্কেট, তো নিয়ে নিচ্ছি বাস্কেটের মধ্যে। দেন কিন্তু এবার আমি কালেক্ট করে নিচ্ছি একটা ভেজিটেবল টয়কে। আর বন্ধুরা, এটা হচ্ছে একটা করলা, বেশ তেতো একটা সবজি, একেবারে রিয়েলিস্টিক দেখতে। এই ভেজিটেবল টয়টাকে রাখবো। দেন কিন্তু এবার আমার হাতে রয়েছে একটা ওয়ার্ল্ড ওয়াইড পপুলার সফট ড্রিঙ্ক বোতল, একটা কোকা কোলার বোতল। আর এটা কিন্তু পুরোপুরি প্লাস্টিক দিয়ে তৈরি করা একটা কোকা কোলার বোতল, তো এটাকে রাখবো। আর এরপরে কিন্তু রয়েছে একটা স্পুন, আর এটা কিন্তু রিয়েলিস্টিক দেখতে একটা টয় স্পুন, যা রয়েছে ইয়েলো এবং ব্লু কালারের চমৎকার একটা কম্বিনেশন, ভালো মানের প্লাস্টিক দিয়ে তৈরি করা। এই টয়টাকে রাখার পরে এবার কিন্তু আমি সারপ্রাইজলি দেখে ফেলেছি একটা স্পাইডারম্যান টয় ট্রেন ইঞ্জিনকে, হেভি ওয়েটের ভালো মানের একটা প্রোডাক্ট। তো এটাকে রাখার পরে ওয়াও গাইস, দেখো এখান থেকে কিন্তু এবার আমি কালেক্ট করে নিচ্ছি একটা পিঠা তৈরির খাঁচকে। আর এটা কিন্তু পুরোপুরি গ্রিন কালারের প্লাস্টিক দিয়ে তৈরি করা একটা পিঠা তৈরির খাঁচ। আর এর মধ্যেই চালের গুঁড়ো এবং বিভিন্ন সামগ্রী দিয়ে বেশ মজাদার পিঠা তৈরি করা হয়। তো এরপরে কিন্তু আমি কালেক্ট করে নিচ্ছি একটা ফিশ টয়কে, একেবারে ফেক একটা টয়, ভালো মানের প্লাস্টিক দিয়ে তৈরি করা রিয়েলিস্টিক দেখতে একটা টয় ফিশ। আর এটা কিন্তু পুরোপুরি সাদা রঙের প্লাস্টিক দিয়ে তৈরি করা একটা টয় ফিশ। এরপরে রয়েছে একেবারে সস্তা মানের প্লাস্টিক দিয়ে তৈরি করা একটা দেশি প্রোডাক্ট। আর এটা হচ্ছে একটা গ্যাস ওভেন, পুরোপুরি রেড কালারের একটা চিপেস্ট টয় গ্যাস ওভেনকে রাখার পরেই এবার কিন্তু হাতে তুলে নিয়েছি ভালো মানের প্লাস্টিক দিয়ে তৈরি করা একটা ফাস্টফুড টয় আইটেমকে। আর বন্ধুরা, এটা হচ্ছে বেশ মজাদার একটা ফুড টয়, একটা টয় বার্গার, যা রয়েছে বেশ কয়েকটা কালার কম্বিনেশন। তো এটাকে রাখার পরেই দেখবো আর কি রয়েছে। ওয়াও গাইস, দেখো এখানে কিন্তু রয়েছে বেশ কালারফুল বেশ কয়েকটা টয়। এর মধ্যে রয়েছে একটা টয় স্পেট, একটা বিচ টয়, একটা জাম্বো সাইজের টয় কিন্তু এই মুহূর্তে আমার হাতে রয়েছে। আর এটা কিন্তু পুরোপুরি হলুদ রঙের একটা টয়। তো এটাকে রাখার পরেই এবার কিন্তু হাতে তুলে নিয়েছি একটা পপি টয়কে। আর বন্ধুরা, এটা হচ্ছে বেশ কালারফুল একটা পপি টয়, রাবার দিয়ে তৈরি করা চমৎকার একটা পপি টয়। এটাকে দেখে অনেকটা ঘোড়ার আকৃতি মনে হচ্ছে, তো এই টয়টাকে রাখবো। ওয়াও গাইস, দেখো এখানে কিন্তু রয়েছে বেশ কয়েকটা টয়। তো প্রথমে আমি এখান থেকেই তুলে নিচ্ছি আরও কিছু টয়কে, যার মধ্যে রয়েছে আরও একটা ফাস্টফুড টয় আইটেম, একটা পিৎজা স্লাইড, একেবারে ফেক এবং আনরিয়ালিস্টিক একটা ফুড টয়, হলুদ রঙের। এই টয়টাকে রাখার পরে এবার কিন্তু আমি কালেক্ট করে নিচ্ছি আরও একটা ফিশ টয়কে। আর বন্ধুরা, এটা হচ্ছে একটা চিংড়ি মাছ, একেবারে রিয়েলিস্টিক দেখতে একটা চিংড়ি মাছের আদলে গড়া পিঙ্ক কালারের একটা টয় ফিশ। দেন কিন্তু এবার আমি কালেক্ট করে নিচ্ছি একটা ফ্রুট টয়কে। আর বন্ধুরা, এটা কিন্তু পুরোপুরি রিয়েলিস্টিক একটা কলার মতোই মনে হচ্ছে। আর এটা কিন্তু ভালো মানের প্লাস্টিক দিয়ে তৈরি করা একটা ফ্রুট টয়, তো এটাকে রাখলাম। আর এরপরে কালেক্ট করে নিচ্ছি আরও একটা দেশি টয়কে। আর বন্ধুরা, এটা কিন্তু পুরোপুরি পিঙ্ক কালারের প্লাস্টিক দিয়ে তৈরি করা একটা হ্যান্ড ফ্যান। এর ডিজাইনটাকে দেখো, পুরোপুরি রিয়েলিস্টিক একটা ফ্যানের মতোই মনে হচ্ছে। তো এটাকে রাখার পরেই এবার কিন্তু তুলে নিয়েছি একটা হুইসেল টয়কে, যার গায়ে রয়েছে মোটু পাতলুর বেশ কিছু স্টিকার। আর এটা কিন্তু পুরোপুরি গ্রিন কালারের প্লাস্টিক দিয়ে তৈরি করা একটা টয় হুইসেল। ওয়াও গাইস, দেখো এটা কিন্তু খুব কার্যকরী একটা হুইসেল টয়, কারণ এটা বেজে উঠেছে, তো এটাকে রাখবো। আর এবার কিন্তু আমি কালেক্ট করে নিচ্ছি একটা সুপার হিরো ফিগার টয়কে। আর এই ফিগারটা হচ্ছে একটা আয়রন ম্যানের ফিগার, অ্যাভেঞ্জার সিরিজের বেশ পপুলার একটা ক্যারেক্টার হচ্ছে আয়রন ম্যান। আর এটা দেখতে পুরোপুরি রিয়েলিস্টিক আয়রন ম্যানের মতোই মনে হচ্ছে। তো এটাকে রাখার পরে দেখবো আর কি রয়েছে। গাইস, দেখো এখানেও কিন্তু রয়েছে বেশ কিছু টয়, যার মধ্যে প্রথমেই আমি হাতে তুলে নিয়েছি একটা ফাস্টফুড টয় আইটেমকে, একটা টয় বান, যার উপরে কিন্তু চকলেটের একটা প্রলেপ দেওয়া রয়েছে। আর এটা কিন্তু হলুদ এবং পিঙ্ক কালারের প্লাস্টিক দিয়ে তৈরি করা বেশ ডেলিসিয়াস একটা ফুড টয়। এরপরে কিন্তু রয়েছে একটা টয় ঢাকনা। আর বন্ধুরা, এটা হচ্ছে একটা কিচেন টয়, হেভি প্লাস্টিক দিয়ে তৈরি করা ভালো মানের একটা প্রোডাক্ট, একটা দেশি টয় কিচেন টয়। তো এটাকে রাখার পরে এবার কিন্তু হাতে তুলে নিয়েছি কনস্ট্রাকশন টয় টুলসকে, যা রয়েছে গ্রিন এবং সিলভারের একটা কম্বিনেশন, একটা স্ক্রু ড্রাইভার, যার সাহায্যে স্ক্রুগুলোকে খুব সহজে খোলা যায় এবং টাইট করা যায়। তো এটাকে রাখার পরে এবার কিন্তু হাতে নিয়ে নিয়েছি একটা ফ্যান টয়কে। আর বন্ধুরা, এটা হচ্ছে একটা টেবিল ফ্যান, যা রয়েছে পিঙ্ক পার্পল কম্বিনেশন। আর এখানের সুইচগুলোকে দেখো কতটা রিয়েলিস্টিকভাবে এই মিনি সাইজের টয় ফ্যানটাকে তৈরি করা হয়েছে।
তো এটাকে রাখার পরে এবার আমি খুঁজে দেখবো আর কি রয়েছে। ওয়াও গাইস, দেখো এর পাশে কিন্তু রয়েছে আরও কিছু টয়, যার মধ্যে প্রথমেই আমি হাতে তুলে নিলাম একটা মেডিকেল টয় ইকুইপমেন্টকে। আর বন্ধুরা, এটা হচ্ছে একটা টয় ট্রে, যার মধ্যে নাইফ এবং সিজারগুলোকে রাখা হয়ে থাকে। ভালো মানের প্লাস্টিক দিয়ে তৈরি করা একটা কোয়ালিটিফুল টয়কে রাখার পরে এবার কিন্তু হাতে তুলে নিয়েছি আরও একটা কিচেন টয়কে। আর বন্ধুরা, এটা হচ্ছে একটা চপিং বোর্ড, যা রয়েছে অরেঞ্জ এবং ইয়েলো কালারের একটা কম্বিনেশন। ভালো মানের প্লাস্টিক দিয়ে তৈরি করা এই চপিং বোর্ডের মধ্যে কিন্তু বিভিন্ন শাকসবজি রেখে পিস পিস করে কাটা হয়ে থাকে। এরপরে কিন্তু রয়েছে একটা বাইক ভেহিকেল। আর বন্ধুরা, এটা হচ্ছে একটা পুলিশ মোটর বাইক, পুরোপুরি স্পোর্টস বাইকের আদলে গড়া চমৎকার একটা বাইক ভেহিকেল। পুলিশ বাইককে রাখার পরেই এবার কিন্তু আমি তুলে নিয়েছি মেডিকেল টয় ইকুইপমেন্টকে। আর বন্ধুরা, এটা হচ্ছে একটা হুইল চেয়ার, পুরোপুরি রিয়েলিস্টিক দেখতে, কালারফুল প্লাস্টিকের তৈরি একটা হুইল চেয়ার টয়। এরপরে খুঁজবো আর কি রয়েছে। ওয়াও গাইস, দেখো এখানেও কিন্তু রয়েছে বেশ কয়েকটা টয়। তো প্রথমেই আমি হাতে তুলে নিয়েছি একটা ফুড টয়কে। আর বন্ধুরা, এটা হচ্ছে একটা টয় কেক, বেশ মজাদার একটা ফুড টয়। এরপরে রয়েছে একটা বিচ টয়, আর এটা হচ্ছে একটা সমুদ্রের ফিশ, একটা তারা ফিশ, পুরোপুরি নীল রঙের একটা তারা ফিশ, বাট এটা কিন্তু একেবারে ফেক এবং আনরিয়ালিস্টিক একটা ফিশ টয়। তো এটাকে রাখার পরেই এবার আমি হাতে তুলে নিয়েছি একটা টয় সানগ্লাস, হার্ট শেপের পার্পল কালারের প্লাস্টিক দিয়ে তৈরি করা একটা টয় সানগ্লাস, পুরোপুরি রিয়েলিস্টিক। এই সানগ্লাসটাকে রাখার পরে এবার আমি তুলে নিচ্ছি একটা সফট ড্রিঙ্কের ক্যানকে। আর এটা হচ্ছে একটি স্প্রাইট ক্যান, পুরোপুরি ফেক একটা ফুড টয়। ওয়াও গাইস, দেখো এই দিকটাতেও কিন্তু রয়েছে বেশ কয়েকটা টয়। তো এবার কিন্তু আমি হাতে তুলে নিয়েছি একটা ফার্নিচার টয়কে। আর এটা হচ্ছে একটা ড্রেসিং টেবিল, যার গায়ে বেশ কিছু কারুকাজ করা রয়েছে, একেবারে হালকা ধরনের একটা প্রোডাক্ট। এরপরে রয়েছে বেশ মজাদার আর সুস্বাদু দেখতে একটা কোন আইসক্রিম, অ্যাট্রাকটিভ লুকের একটা টয় কোন আইসক্রিম। এর উপরের অংশটা কিন্তু রাবার দিয়ে তৈরি, আর এই নিচের অংশটা প্লাস্টিক দিয়ে তৈরি। এক কথায় অসাধারণ ইমপ্রেসিভ লুকের এই কোন আইসক্রিমটাকে রাখবো। দেন কিন্তু রয়েছে একটা টয় নাইফ, পুরোপুরি রিয়েলিস্টিক দেখতে, বাট এটা কিন্তু প্লাস্টিকের তৈরি একটা টয় নাইফ। এর পাশে রয়েছে আরও একটা কনস্ট্রাকশন টয় টুলস, আর এটা হচ্ছে একটা রেঞ্চ টয়, পুরোপুরি রিয়েলিস্টিক একটা রেঞ্চের মতোই মনে হচ্ছে। ভালো মানের প্লাস্টিক দিয়ে তৈরি করা এই রেঞ্চটাকে রাখার পরে দেখবো আর কি রয়েছে। ওয়াও গাইস, দেখো এখানে কিন্তু রয়েছে বেশ কয়েকটা টয়, যার মধ্যে রয়েছে একটা জুস কাপ, একটা ফাস্টফুড টয় আইটেম। আর এই কাপের গায়ে কিন্তু রয়েছে অনেকগুলো সফট ড্রিঙ্কের স্টিকার। তো এটাকে রাখার পরে এবার কিন্তু আমি হাতে তুলে নিয়েছি আরও একটা ফ্যানকে। আর বন্ধুরা, এটা কিন্তু একেবারে হালকা ধরনের প্লাস্টিক দিয়ে তৈরি করা একটা টয় ফ্যান, যা রয়েছে হোয়াইট অরেঞ্জ একটা কম্বিনেশন। এরপরে রয়েছে একটা ফায়ার রেস্কিউ টয়, এর মধ্যে কিন্তু পাইপগুলোকে জোড়া দিয়ে পানি বের করা হয়ে থাকে। তো এই ফায়ার রেস্কিউ টয়টাকে রাখার পরে এবার কিন্তু আমি কালেক্ট করে নিচ্ছি একটা ভেজিটেবল টয়কে, পুরোপুরি রিয়েলিস্টিক একটা সিম টয়, বেশ মজাদার আর সুস্বাদু একটা ফুড টয়। তো এটাকে রাখার পরে আমি কিন্তু এবার চলে এসেছি আজকে শেষ কিছু টয়ের কাছে, যার মধ্যে রয়েছে একটা আইসক্রিম টয়। আর এটা কিন্তু পুরোপুরি মজাদার আর সুস্বাদু দেখতে একটা টয় আইসক্রিম, পুরোপুরি রিয়েলিস্টিক এই আইসক্রিম টয়টাকে রাখার পরে এবার কিন্তু কালেক্ট করে নিয়েছি একটা মেডিকেল টয় ইকুইপমেন্টকে। আর বন্ধুরা, এটা কিন্তু একেবারে ফেক একটা পরিমাপক যন্ত্র। দেন কিন্তু এবার আমি কালেক্ট করে নিচ্ছি একটা স্টোনকে, প্লাস্টিক দিয়ে তৈরি করা একটা স্টোনের আকৃতি দেওয়া হয়েছে। আর গাইস, দেখো এখানে কিন্তু উল্টে রয়েছে একটা ওয়ান টাইম ব্যান্ডেজ, পুরোপুরি ফেক একটা মেডিকেল টয় ইকুইপমেন্ট। দেন কিন্তু কালেক্ট করে নিচ্ছি আজকে শেষ একটা টয়কে। আর বন্ধুরা, এটা হচ্ছে একটা লেগ পিস টয়, একেবারে ফেক একটা ফাস্টফুড টয় আইটেম। সো গাইস, অলরেডি তোমরা কিন্তু দেখে ফেলেছো এই টয়গুলোকে আমি একের পর এক কালেক্ট করে তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দিয়েছি। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের আরও একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।